হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ড্রিল মেশিন তৈরি করে দেখাবো। এটি আমি 775 ডিসি মোটর দিয়ে তৈরি করেছি। তো আশা করি আপনারা খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এটি তৈরি করার জন্য আমাদের দুটি সিটের টুকরো প্রয়োজন হবে। এটি আমি মার্কিং করে দিয়েছি। লম্বায় 15 সেন্টিমিটার এবং পাশে 3 সেন্টিমিটার। তো আপনারা এইভাবে কেটে নেবেন। এরকম দুই পিস কেটে নেবেন। তো এখন আমাদের লাগবে আরেকটি সিটের টুকরো। আমি এটা আগে থেকে ব্যান্ড করে রেখেছি মোটরের মাপ অনুসারে। এটা লম্বা আছে 17 সেন্টিমিটার এবং পাশে আছে 2.2 সেন্টিমিটার। এটা আমি আগে থেকে কেটে নিয়েছি। তো এখন আমাদের লাগবে মেন জিনিস 775 ডিসি মোটর। এই মোটরটি দিয়ে আমরা তৈরি করব। আপনারা চাইলে অন্য মোটর ইউজ করতে পারেন। এটি ইউজ করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এটি দিয়ে আপনারা খুবই সহজে কাজ করে নিতে পারেন। আর এটি হাই পাওয়ার মোটর। তো কিছু নাট বল্টু প্রয়োজন হবে। আরেকটি আমি টুকরো নিয়েছি প্লাস্টিকের। এটির কাজ আমি পরে দেখাবো। তো আমি এখন এটি ফিট করব। আপনারা চাইলে পিভিসি পাইপ দিয়ে তৈরি করতে পারেন। এভাবে করলে সহজ হবে, তাই আমি এভাবে তৈরি করে দেখাচ্ছি। তো আমি এই মোটরটি উপরে আটকে আমি এখন নাট বল্টু দিয়ে টাইট দিয়ে দিব। তো দেখুন, এভাবে আমি টাইট দিয়ে দিব যাতে মোটরটি না খুলে এসে পড়ে। তো দেখুন, আমি এখানে 4টি ছিদ্রি করে নিয়েছি। আপনারা এভাবে ছিদ্রি করে নেবেন। আমি এই ছিদ্রিটি দোকান থেকে করে এনেছি। আপনারা চাইলে আপনাদের পাশের দোকান থেকে আপনারা ছিদ্রি করে নিতে পারেন। তো এখন আমি এই নাটটি টাইট দিয়ে দিচ্ছি যাতে স্লিপ না করে। তো দেখুন, এখন আমি এই দুইটি সিটের মাঝখানে এই প্লাস্টিকের টুকরোটি রেখে নাট দিয়ে টাইট দিব যাতে আমি এটি ইচ্ছে মতো লাগাতে পারি। তো দেখুন আমি কিভাবে এটি লাগাচ্ছি। এটিতে আমি আগে থেকে একটি ছিদ্রি করে নিয়েছি। তো এই ছিদ্রি বরাবর আমি 3টি ছিদ্রিকে একসাথে মিলিয়ে দিব। তো এখন আমি আরেকটি বোল্ট নিয়েছি ছোট। তো এখান দিয়ে একসাথে সবটিকে করে আমি লাগিয়ে দিব। তো দেখুন এভাবে। তো দেখুন আমি এখন টাইট দিয়ে দিব প্লাসের সাহায্যে। তো দেখুন এটি কমপ্লিট। এখন আমাদের ওয়্যারিং এর কাজ। তো আমরা ড্রিল বিটটি ফিট করার জন্য আমরা কলম লাগবে আমাদের, যেহেতু আমরা চাক ইউজ করব না। তো কলম আমরা কেটে নিব মাপ দিয়ে। তো দেখুন আমি কেটে নিয়েছি। এখন এটির ভিতর আমি ড্রিল বিট দিয়ে একটি ছিদ্রি করব প্লাসের সাহায্যে। তো দেখুন এভাবে আমি ছিদ্রি করে নিয়েছি যাতে এই বিটটি ভালোভাবে আটকানো যায়। তো এই পাশের ছিদ্রিটি বড় করতে হবে, যেটি আমাদের মোটরের ভিতর ভালো করে জয়েন হয়। তো আমরা এই ছিদ্রিটি করব তাতালের সাহায্যে। আপনাদের কাছে তাতাল না থাকলে আপনারা অন্য কিছু গরম করেও এই ছিদ্রিটি করতে পারেন। তো দেখুন আমি আটকিয়ে ফেলেছি। তো এখন ওয়্যারিং এর কাজ করতে হবে আমাদের। তো দেখুন আমি পজিটিভ এবং নেগেটিভ তার সোল্ডারিং করব এখন। তো এর জন্য আমাদের একটি সকেট লাগবে। এটি হচ্ছে 12 ভোল্ট সকেট। আপনারা ইলেকট্রনিকের দোকানে পেয়ে যাবেন। আর এটির তার আগে থেকে সোল্ড করা থাকে, দুটি তার দেখুন। আর আপনারা যদি এই সকেটটি যদি ইউজ করেন তাহলে দুটি তার সোল্ডারিং করে নিতে হবে। তো যেহেতু এটিতে আগে থেকে সোল্ডারিং করা, তো আমরা এখন এটিকে মোটরের সাথে সোল্ডারিং করে দিব। তো দেখুন আমি পজিটিভ তারটি সোল্ডারিং করে দিব মোটরের সাথে।
তো দেখুন আমার পজিটিভ তারটি সোল্ডারিং করা হয়ে গিয়েছে। এখন আমাদের একটি সুইচের প্রয়োজন হবে। তো সেই কানেকশনটি করার জন্য আমাদের আরেকটি তার সোল্ডারিং করতে হবে নেগেটিভের সাথে। তো আমরা এটি সোল্ডারিং করব না, আরেকটি তার নেব। তো আমাদের এই সুইচটি লাগবে। আপনারা এম্পিয়ার সুইচ ইউজ করবেন, তা না হলে সুইচটি নষ্ট হয়ে যাবে। যেহেতু এটি 775 মোটর, এটিতে পাওয়ারফুল সুইচ ইউজ করতে হবে। তো আমরা এই তারটি সোল্ডারিং করে দিলাম। তো এখন আমি এই সুইচের মধ্যে আটকিয়ে দিব স্ক্রুড্রাইভারের সাহায্যে। এখানে সোল্ডারিং করতে হবে না, এখানে নাট বল্টু সিস্টেম। তো দেখুন আমি এইভাবে আটকিয়ে দিচ্ছি। তো আমাদের কানেকশন কমপ্লিট। এখন আমি হটগুলোর সাহায্যে এগুলোকে আটকিয়ে দিব। দেখুন আমি হটগুলোর সাহায্যে আটকিয়ে দিচ্ছি। এখন আমার আটকানো হয়ে গেছে। এখন আমি সেফটির জন্য কস্টিপ দিয়ে আর একটু টাইট করে নিচ্ছি যাতে ছুটে না যায়। তো এখন আমি হটগুলোর সাহায্যে এই সুইচটিকে আটকে দিব। আপনাদের কাছে হটগুলো না থাকলে আপনারা সুপারগুলো দিয়ে কাজটি করতে পারেন। খেয়াল রাখবেন যাতে সুইচের ভিতর সুপারগুলো না ঢুকে যায়, তাহলে সুইচটি নষ্ট হয়ে যাবে। আর মোটরের দিকেও খেয়াল রাখবেন, মোটরে সুপারগুলো চলে গেলে মোটর কিন্তু আর কাজ করবে না। তো আমাদের কাজটি শেষ। তো আমরা এখন টেস্ট করে দেখাবো। তো আমি 12 ভোল্ট সাপ্লাই দিয়েছি, 12 ভোল্ট 5 এম্পিয়ার। আপনারা চাইলে 10 এম্পিয়ার 7 এম্পিয়ার ইউজ করতে পারেন, কিন্তু 2 এম্পিয়ার 3 এম্পিয়ার ইউজ করবেন না, তাহলে রেজাল্ট ভালো পাবেন না। তো দেখুন এটি কাজ করছে। তো এখন আপনাদেরকে কিছু প্লাস্টিক এবং অ্যালুমিনিয়াম ছিদ্র করে দেখাবো। আপনারা ভালো করে করবেন, বিটটি আপনারা ভালো করে আটকিয়ে দিবেন, তা না হলে বিটটি ছুটে যেতে পারে। আর আপনারা সোজা করে আটকানোর চেষ্টা করবেন, তা না হলে ভাইব্রেট করবে। তো দেখুন এটি কি সুন্দর ছিদ্র হয়ে গেছে। দেখুন কত পাওয়ারফুল এই ড্রিল মেশিনটি, খুবই তাড়াতাড়ি ছিদ্র হয়ে যাচ্ছে। তো এখন আমি অ্যালুমিনিয়াম ছিদ্র করে দেখাবো আপনাদেরকে যে এটি পাওয়ার কত। আপনারা খুবই সহজে আপনারা এটি তৈরি করে আপনাদের কাজ সেরে নিতে পারবেন। তো দেখুন একটি ছিদ্র করে নিলাম খুব সহজে। এখন আরো 2-3টি ছিদ্র করে আপনাদেরকে দেখাচ্ছি এটি কি তাড়াতাড়ি ছিদ্র হয়ে যায় এটির সাহায্যে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমার চ্যানেলে আপনারা ভিজিট করে দেখতে পারেন, আমার চ্যানেলে আপনারা কোনো ফেক ভিডিও পাবেন না। তো যদি কোনো ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমি এখানে 3টি ছিদ্র করে দেখিয়েছি আপনাদেরকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন।